যেমন করে প্রতিমা দেখে সেই রকম আমিও দেখি তোমাকে এখনো সেই ভিড়ে ঠাসা অরণ্যে, এখনো সেই নির্জন দ্বীপে, আকাশের শূন্যতায়, স্মৃতিচারণ চোখের জলে, বুকের হাহাকারে ভেসে ওঠে সেই নির্মল চাহনি। মনে আছে তোমার সেই বকুনি, ভুল বোঝা আর আমার মিথ্যে বলা, তোমার চোখে চোখ রেখে? সেই চোখে এখন সুরাস্রোতের তরঙ্গ তুলে উলঙ্গ রাতে অন্ধকারের ঘেরা ডুবে। খুব মনে পড়ে একদিন দিনের শেষে তোমার হাতে একটা গুলঞ্চ ফুল গুঁজে দেওয়া আর তোমার নাক সিটকে দেওয়া। আজও মনে আছে মনের অন্তরালে। জানো, এখন আর কাউকে বিশ্বাস করি না। বিশ্বাস আছে বলে এখনো খুঁজি সেই গলিপথ, ছোট্ট কুটির, একটু দাঁড়ানো, একটু জড়িয়ে ধরা, তারপর আবার পথ চলা হাতে হাত রেখে। তোমার মনে আছে একবার কনক দুর্গার মন্দির, বনের মাঝে হনুমানগুলো কেমন লাফালাফি করছিল, তুমি ভয় পেয়ে আমায় জড়িয়ে ধরলে, আর আমিও চাইছিলাম তুমি আমাকে জড়িয়ে ধরো, আর হলো তাই। সে কি অনুভূতি, পরিপূর্ণ যৌবনের স্পর্শ, তোমার কপালের সিঁদুর আমার সাদা জামায়, পুরোহিতগুলোর কি হাসাহাসি, আর তোমার ভেঙচি কাটা আজও মনে আছে। আসলে আমাদের প্রেমটা সহ্য হলো না কারুর। তুমিও মুক্তির নোটিশ পাঠালে, আমিও নিলাম, কিন্তু তাতে কি হলো? ভুলতে পেরেছ কি? কি জানি, মনের মধ্যে হাজার প্রশ্ন জাগে। আসল সত্যটা জানতে পারলাম কই? এই তো সেদিন তোমার মতো একজনকে দেখলাম পাড়ার মোড়ে ফুচকা খাচ্ছে, সাথে আর একজন। সেদিন কি তুমি ছিলে? না, অন্য কেউ হবে হয়তো। হতে পারে সব মনের ভুল। আচ্ছা, সেদিনের সেই মুক্তির নোটিশটা তো কোর্টে চালান হয়নি, কারণ তারপর থেকে তো মহামারী চলছে, সবকিছু বন্ধ। তাহলে বিচ্ছেদ হয় কি করে? আচ্ছা, তাহলে কি প্রেমটা আবার জোড়া লাগবে? মনে আছে তোমার একদিন সুবর্ণরেখা নদীর চর বরাবর হাঁটা, শুধু হাঁটা, সবুজ বনানী, ঝর্ণার স্রোত, পাহাড়ি রাস্তায়, ভয় মেশানো একটা আনন্দ, বুক দূর দূর, গা ছমছম। তারপর বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল, পাখপাখালির ডানাকে ভর করে শেষ বেলার সূর্যটা তলিয়ে গেল সুবর্ণরেখার অতল জলে। জানো, এখনো সেই ঠিকানাবিহীন অচিনপুরের বেঠু পথ ধরে হাঁটি তোমার খোঁজে। মনে আছে তোমার সেই ছুটির দুপুরে আরব্য রজনীর রূপকথার গল্প বলা, আলিফ লায়লা কিংবা বাঁধি মর্জিনাকে আব্দুল্লাহর নিষ্পাপ ভালোবাসা, কখনো সেই তেপান্তরের সুন্দরী রাজকন্যার? মনে আছে
শক্তমুখী নদীর রূপালী জলে তোমার স্নান। আমি সেদিন আর চোখে তোমার অন্তর্বাস দেখেছিলাম। বাবা, কি রাগ তোমার! নদীর আঁকা বাঁকা পথের নারকেল গাছ, আর সেই গাছের নিচে শীতল পাটিতে বসে গল্প করা, কি দুঃসাহস আমাদের! জানো, তোমার সেই হলুদ শাড়িটা আমার কাছে থেকে গেছে, যেটা তোমায় আর দেওয়া হলো না। মনে আছে তোমার সেই প্রিন্সেপ ঘাট, জাহাজের শব্দ, বোটের ভেতর তুমি আর আমি কোলে মাথা রেখে কিছুক্ষণ, তারপর সিঁদুর দান। এখন সব অতীত, তবুও বেদনা ভরা সুখ। তারপর একদিন সকালে সূর্যের থমথমে রোদে আকাশে একটা ঝড় উঠল, পাশবিক বল নিয়ে। অরণ্যে বিভৎস দাবানল, পুড়ে শেষ হয়ে যেতে লাগলো বনানী। কালো হয়ে উঠল আকাশ, মেঘ বরাবর বিদ্যুতের রেখা। বৃষ্টি আর ঝড়ের অট্টহাসি, একটা বাজ পড়ল আমাদের মাঝে। কালো বসন পড়া, মুখে কাপড় বাঁধা, মত্ত নৃত্যে দিশেহারা এক কৃষ্ণকায় দৈত্য দানব তোমাকে ছিনিয়ে নিয়ে গেল আমার থেকে। অনেক দূরে, বহু দূরে, রহস্যের মায়াপুরে পুঁতে দিয়ে গেল একটা রক্তাক্ত পেরেক। পড়ে রইলাম আমি তীব্র যন্ত্রণায়। তখনও দাবানল জ্বলছে হিংসায় আর বিদ্বেষে। শূন্য হল সর্বম, কিন্তু সেই দাবানল এখনো জ্বলে চলেছে। আমিও প্রতিনিয়ত পুড়ে চলেছি সেই দাবানলের বিদগ্ধ অনলে, বেদনা বিহ্বল মনে। এখনো তোমার মনের কথাগুলো আকাশে বাতাসে ভেসে আসে আমার অগ্নিদগ্ধ হৃদয়ে। তোমার নিঃশ্বাস, তোমার পদধ্বনি সর্বাঙ্গে প্রতিফলিত হয় নিদ্রাহীন রাতে।